এক মাস আগে যখন সৈনিক শামীম রেজা জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সুদানের আবেই অঞ্চলে পা রাখেন, স্বপ্ন আর প্রত্যাশা ছিল আকাশছোঁয়া। দেশের জন্য নিবেদিত প্রাণ এই তরুণের চোখে ছিল পরিবারের সুখ, সমৃদ্ধির স্বপ্ন, ভাই বোনদের ভবিষ্যৎ গড়ার অদম্য ইচ্ছা। কিন্তু দুর্ভাগ্যবশত সেই সোনালী স্বপ্নগুলো কেবল স্মৃতিতেই রয়ে গেল। ভাইয়া বিগত ৮ বছর চাকরি করে সে সুদান শান্তিরক্ষা মিশনে যায়। গেল রাত 12টার সময় আমরা তার নিহতের খবর পাই। নিহত শামীম রেজা রাজবাড়ীর কালুখালী উপজেলার ব্রিগি ইউনিয়নের হোগলাডাঙ্গি গ্রামের আলম ফকিরের ছেলে। তার গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। সন্তানকে হারিয়ে বাড়ির সামনের উঠানে বাবা আলম ফকির করছেন বুক ফাটা আহাজারি। সব শেষ হয়ে গেছে, আমার মনে হচ্ছিল সব চলে গেছে রে, আমার আর কিছু নাই রে। মনে জন্য দোয়া করে রে সকল, আমার মনে জন্য দোয়া করে রে সকলে রে। বাবা আলম ফকির জানান, শেষবার তিনি শুক্রবার ভিডিও কলে শামীমের সঙ্গে কথা বলেন। শামীম তখন বলেছিল, আব্বু আমি ডিউটিতে যাব, দোয়া করো। কিন্তু সেই ডিউটি হয়ে গেল শেষ। আমার বাজান কয় না কথা রে, আমার বাজান কইল যে মনে কলাম যে তো চোখ ফুলে থেকে কয় আমি ঘুমাইছিলাম। আমি কই মনে তুই ভালো আছিস? আছি ভালো। আব্বা তুমি ভালো থাও, আমার ডিউটিতে যাব রে। আর আমার মনে কথা আমার সাথে আর কইল না রে। শামীম ছিলেন ৩ ভাই এবং ১ বোনের মধ্যে বড়। ৮ বছর আগে সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশের সেবায় নিয়োজিত হয়েছিলেন তিনি। ১.৫ বছর আগে বিয়ে করেন কুষ্টিয়ার খোকসায়। স্বপ্ন ছিল ছোট ভাই বোনদের ভবিষ্যৎ গড়ে দেয়ার, ছোট ভাইকে বিদেশ পাঠানো, একমাত্র বোনের জন্য সোনার গয়না আনা। কিন্তু সব স্বপ্ন এক নিমেষেই শেষ হয়ে গেল। আমরা এলাকাবাসী আমরা তার বাবার পাশে এসে দাঁড়াইছি। উপার্জনকারী একটাই, এখন তো ধরেন পরিবারটা নিঃস্ব, কারণ পরিবারের প্রতি যদি হলো সরকার যেন হলো দৃষ্টি দেয়। এই পরিবার যেন স্বাচ্ছন্দ্যে সরকারি নিয়ম অনুযায়ী যে সুবিধাগুলো আছে সেই সুবিধা যেন পায়। সরকারের কাছে এইটুকুই আবেদন, যাতে পরিবারের দেখাশোনা করার জন্য সরকার যেন একটু সহযোগিতা করে, আর লাশটা যেন ভালোভাবে সুষ্ঠুভাবে তার বাপ মার কাছে দিয়ে যায়। সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক ঘাঁটিতে শনিবার স্থানীয় সময় দুপুরে বিচ্ছিন্নবাদী সশস্ত্র গোষ্ঠী ড্রোন হামলা চালায়। এতে ৬ বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হন, আহত হন আরও ৮ জন। রাজীব বিশ্বাস, কালবেলা।